একটা ভালো কোয়ালিটির বাচ্চার দাম মিনিমাম 50,000 টাকা। তার মানে ও যদি একটা বছর সারা বছরে যদি 10,000 টাকা খায়, তো ও তো সারা বছরে 8 মাসেই দিচ্ছে 40,000 টাকা ইনকাম। মানে 50,000 থেকে 10,000 বাদ দিলে 40,000 থাকছে 8 মাসেই। তাহলে ছাগল কেন পুষবে লোকে, কেন দুম্বা পুষবে না? এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি পশ্চিমবঙ্গের অন্যতম দুম্বা, যেখান থেকে বছরে কয়েকশো দুম্বা বিক্রি হয়ে থাকে, সেটাই এই রাজ্যে নয়, বিভিন্ন রাজ্যে এবং অন্য দেশেও। তো দুম্বা খামারে কতটা লাভজনক, দুম্বা চাষ করতে গেলে কি কি আপনাকে লক্ষ্য করতে হবে বা কোন দিকে অসুবিধার মধ্যে পড়বেন, সমস্তটাই ভিডিওর মধ্যে থাকবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার। নমস্কার, কেমন আছেন বলুন? ভালো আছি, সুন্দর আছি। আচ্ছা দাদা, আমরা অনেক দূর থেকে এসেছিলাম আপনার সঙ্গে যোগাযোগ করে। তো যাই হোক, আমরা যা শুনছিলাম যে আপনি দুম্বা পালন করছেন আর কি। হ্যাঁ। আচ্ছা, আপনি এটা কত বছর পালন করছেন আর কি? প্রায় 7 বছর থেকে পালন করছি আমি। আচ্ছা দাদা, তার আগে আমাকে একটু নাম আর ঠিকানাটা যদি বলতেন। আমার নাম রামকানাই পোদ্দার। আমার বাড়ি মুর্শিদাবাদে, একদম হাজারদুয়ারির নিকটেই। মানে হাজারদুয়ারি থেকে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা আমার বাড়ি। সামনেই হাজারদুয়ারি, একদম নিকটে হাজারদুয়ারি। আচ্ছা, আপনি কত বছর লাইনে আছে বললেন? আমি 7 বছর থেকে দুম্বার সঙ্গে যুক্ত আছি, 7 বছর থেকে। তার আগে কি করতেন? তার আগে ছাগল পালন করেছিলাম কিছুদিন। তাছাড়া আমার অন্য ব্যবসা রয়েছে, আমি একটু শখে করি। তো আপনি যখন এটা শখে শুরু করলেন, মানে কত দিয়ে শুরু করলেন দাদা? আমি 4-5টা ছাগল দিয়ে শুরু করেছিলাম। আচ্ছা, দিয়ে আমার প্রায় ছাগল বছর তিনেকে প্রায় 30-35টা ছাগল করেছিলাম। তো দেখলাম ছাগলের লাভের কিছুই নেই। ছাগল আমি টেস্ট করার জন্য ছাগল শুরু করেছিলাম। আচ্ছা, তারপরে আমি দুম্বা আনি, এবার দুম্বা দিয়ে শুরু করি। দুম্বা যখন শুরু হয় কটা দিয়ে হয়? আমার প্রথম 3টে নিয়েছিলাম, তারপরে দিন 7-এর মধ্যে আবার 3টে নিয়েছি। হ্যাঁ, তারপরে আমি এটাকে বাড়ানোর জন্য, আমার অভিজ্ঞতা বাড়ানোর জন্য 3-6টা দিয়ে শুরু করি। তারপরে আমি কিছুদিন পরে, প্রায় মাস 1.5-2 পরে, আমি রাজস্থান থেকে 40টা দুম্বা আনি। রাজস্থান। আচ্ছা, কিন্তু আনার পরে যখন বর্ষা এলো, তার মাস 2 পরে, তখন আস্তে আস্তে দুম্বাগুলো অসুস্থ হয়ে পড়ে, কারণ ওটা একটু পুরো ড্রাই ওয়েদারের মাল ছিল। ওখানে দর্শককে একটু বলুন, মানে কেন মালগুলো মারা গেল কীভাবে? ওগুলোটা তো ওখানকার ওয়েদারটা তো ড্রাই ওয়েদার, আমাদের এখানকার ওয়েদারটা জলীয় বাষ্প রয়েছে। আর বর্ষা যখন আসলো, বর্ষাতে ওরা এই ওয়েদারটা নিতে পারলো না, এবার অনেক দুম্বা আমার নষ্ট হয়ে যায়। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে এই ওয়েদারে যে বাচ্চা কাচ্চা হবে, এই ওয়েদারে শুট হবে আর কি? দুম্বা যেটা পোষা উচিত সেটা হচ্ছে, মানে যে ওয়েদারতে নিচ্ছেন সেই ওয়েদারে পোষা উচিত। মানে তার জন্ম যেন ওয়েস্ট বেঙ্গলে হয়, যে ওয়েস্ট বেঙ্গলে পুষবে, মানে তার জন্ম যেন ওয়েস্ট বেঙ্গলে হয়, তাহলে কোনো সমস্যাটা আসবে না। আচ্ছা দাদা, আমরা একটু ফার্মে যেতে একটু কথা বলি। হ্যাঁ হ্যাঁ, দুম্বা ব্যাপক লাভজনক ব্যবসা। মানে ভারতবর্ষে পশুপালন করে এরকম লাভ কোনো ব্যবসায় আছে বলে আমার জানা নেই। মানে দুম্বা এতটা পরিমাণে লাভ, এবং শুধু তাই না, যে মানে দুম্বাতে মানে অন্য অন্য পশু যেমন রোগ বালাই আছে, ছাগলের যেমন অনেক রোগ বালাই আছে, এর এসব কোনো ব্যাপার নেই। এর স্ট্রেংথ খুব বেশি, রোগ বালাই এমনি জাস্ট ঠান্ডা লাগা, জ্বর হওয়া, একটু পায়খানা টাকানো হওয়া, তাছাড়া যে কোনো রোগ হয়ে মারা যাবে এরকম কোনো ব্যাপার নেই। এখন তাহলে বর্তমানে কতগুলো রয়েছে আপনার? আমার তো এটা ফার্ম নয়, আমার ফার্মটা একটু বাইরে, একটু দূরে। সেখানে আমার অ্যাভেলেবেল মাল রয়েছে, প্রায় 100-এর উপরে সবসময় মাল থাকে। হ্যাঁ, মানে 100-এর উপরে সবসময় 100-এর উপরে মাল থাকে। আবার এখানেও 40টা, 50টা এবং 60-70টা কখনো কখনো থাকে। এখনো প্রায় 45টা মাল আমার এখানে রয়েছে। আচ্ছা, আর আমি এখানটায় মানে এখানটা বিক্রির জায়গা, আমি এটা বিক্রি করি। তো বিক্রি করার ক্ষেত্রে আমার এখানটায় একটা অসুবিধা হচ্ছে কি, আমার এখানে একটা ফার্ম করা দরকার। মানে নালে লোকে আমার 40টা 45টা মাল থেকে অ্যাভেলেবেল তাদেরকে দিতে পারছি না, কারণ আমার কিছু কিছু গ্রাহককে অপেক্ষা করতে হয় ওখান থেকে মাল আসার জন্য, বা অনেক ঘুরেও যায় অনেক সময়। সেজন্য আমি এখানেও একটা ফার্ম শুরু করছি, যে এখানে আমি শখানেক মাল সবসময় রাখবো। আমার দেখছিলাম, একটু দর্শকের একটু দেখাই, মানে প্রচুর দুম্বা রয়েছে আর কি। মানে আচ্ছা, আপনি এই যে দুম্বা পালনে এসেছেন আর কি, কোনো একটা সময় খুব অসুবিধার মধ্যে পড়েছেন? কোনো একটা সময় যে হ্যাঁ এইটা অসুবিধার মধ্যে পড়েছে? না, দুম্বা পালনে তেমন অসুবিধা নেই, খালি বর্ষার সময় একটু সতর্ক থাকতে হবে। এরা যেন বিকেলে ভিজে না যায়, মানে এরা তো না ভিজে যায়। হ্যাঁ, এরা তো ড্রাই ওয়েদারের পশু, মানে এই ওয়েদারে এরা মানুষ হলে পরেও মানে ভিজে গেলে ঠান্ডা লাগার একটু ভয় থাকে।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা তাছাড়া মানে এদের কোনো সমস্যা নেই, খাওয়ার কোনো সমস্যা নেই। ছাগল গরুতে যে খাবারটা খায়, যে এলাকার ছাগলগুলো যা খায় এরাও তাই খাবে। আমি হয়তো একটা ধরনের খাবার খাওয়াচ্ছি, ওখানে গিয়ে হয়তো একটু অন্য ধরনের খাবার পায়, 2-1 দিন একটু অসুবিধা হবে। কিন্তু এরা সমস্ত ধরনের পাতাই খায়, এমনকি নিম পাতাটাও ব্যাপক খায়, যেটা ছাগলের সাধারণত খায় না। আর এমন কিছু খাবার আছে যারা আমরা ছাগল গরুটা খায় না, নষ্ট করে, সেটা এটা খায়। যেমন গমের কাঠে আমরা জমিতে সাধারণত পুড়িয়ে দিই, কিন্তু এরা ব্যাপক খায়। মানে কোনো দিকে কোনো বাধা নেই আর কি। চলুন ভিতর দিকে যাই একটু। এটা খাওয়ার দিকে কোনো সমস্যা নেই। আচ্ছা দাদা, আমাকে একটা কথা বলুন, যে আপনি বলছেন যে 7 বছর ধরে যে আপনি এর সঙ্গে যুক্ত রয়েছেন, তো এইটা নিয়ে মার্কেটিং কিভাবে করছেন? এটা আপনি সবসময় জানবেন, যে জিনিসের দাম যত বেশি তার ডিমান্ড তত বেশি, ডিমান্ড অনেক বেশি বলে এর দাম বেশি। ফলে মার্কেটটা মানে প্রচণ্ড ডিমান্ড রয়েছে মালটা। না না, সেটা তো ডিমান্ডটা বুঝতে পারছি, কিন্তু আপনি সেল করছেন মানে কোথায় সেল করছেন? আচ্ছা, সেল করার জন্য আমার কোথাও যেতে হয় না, আচ্ছা, আর গ্রাহক আমার বাড়িতেই আসে। হ্যাঁ, মানে যার প্রয়োজন 100টা থাকলে আমি 10টা প্রোডাকশন করতে পারছি। আচ্ছা, আমার নিজস্ব প্রোডাকশন আছে, আমার নিজের 2টো ফার্ম আছে, এছাড়া আমার কাছ থেকে নিয়ে অনেকে ফার্ম করেছে। কারণ আমরা বিগত দিনে আগেও শুনেছি বা এখনো শুনছি যে দাদা প্রচুর দাম, হ্যাঁ, একটা বাচ্চার প্রচুর দাম। তো এই যে এত দামি মানে জিনিসটা, সেইটা কোনো খামারে নতুনভাবে ধরো শুরু করবে, তো শুরু করার পরে তাদের কোনো মানে ধরো ভবিষ্যৎ কেউ অনেকে ভাবে না যে মার্কেটিংটা কিভাবে করব বা কি মানে এর এতটাই ডিমান্ড বলছেন আপনি যে মানে মার্কেট নিয়ে কেউ চিন্তা করবে, মার্কেট নিয়ে চিন্তার কোনো ব্যাপার নেই, মানে কারো কাছে যদি থাকে। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, সব ব্রিড বা সবই দুম্বা কি ব্রিডার মানে ব্রিডিং হয়, ব্রিডিং সেটআপে থাকে? মানে যে দুম্বাটা বিডার হিসেবে তৈরি হয় সেটাকে আমরা আলাদা করে বেছে নিই, তার কোয়ালিটিটা একটু আলাদা হয়। মানে পুরুষ বাচ্চা যদি 10টা হয় তার মধ্যে আমরা 1টা বা 2টো আমরা বিডার হিসেবে তৈরি করি, বাকিটা আমরা কুরবানির জন্য দিয়ে দিই। আর ফিমেলও তাই, সব ফিমেলই কিন্তু ফার্ম করার মতো উপযুক্ত হয় না। আচ্ছা, কিন্তু ওর মধ্যে বেছে নিতে, যেমন আমাদের ছাগল খামারিরা কি করেছে, না জেনে না বুঝে তারা হটকারিতার সঙ্গে ফার্ম করেছে, যার জন্য তারা সমস্যায় পড়েছে এবং অনেক ফার্ম উঠে গেছে যেই কারণে। আচ্ছা আচ্ছা। আর ফার্ম শুরু করতে গেলে অবশ্যই বাচ্চা দিয়ে কখনো ফার্ম হয় না, ফার্ম তো সব অবশ্যই বড় নিয়ে বা গাভীন দুম্বা নিয়ে ফার্মটা করা উচিত। তো অনেকে পেরে ওঠে না বা বুঝতে চায় না, বাচ্চা দিয়ে শুরু করে। আচ্ছা, একটা তবু বাচ্চার দাম কেমন রয়েছে দাদা আপনার কাছে? আমার কাছে 3 মাসের বাচ্চা 30,000 থেকে শুরু আছে। 3 মাসের বাচ্চা 30,000 থেকে শুরু, মিনিমাম দামটা 30,000। ওই বাচ্চার কোয়ালিটি কেমন হবে? ওই বাচ্চার একটু ছোট বা একটু কোয়ালিটি একটু নিম্নমানের হবে, তার জন্য 30,000। মানে খুব যদি মানে নাম্বার 1 কোয়ালিটি মানে খুব ভালো কোয়ালিটির বাচ্চা 50,000 60,000 একটা ভালো কোয়ালিটির বাচ্চা। 50 থেকে 60,000 একটা টপ গ্রেডের বাচ্চার দাম। তো সেই বাচ্চাটা কতদিন বাদে হিটে আসবে? আমরা সাধারণত 5 মাস থেকে বাচ্চা দিয়ে থাকি। 5 মাসের আগে আমি বলে না নিতে বাচ্চা, কারণ এরা একটু ভীতু পশু, এরা মায়ের সঙ্গে থেকেই সাধারণত বড় হতে ভালোবাসে। আর 5 মাস বলতে আপনার কাছে ধরুন বাচ্চাটা 3 মাস থাকবে? আমি 5 মাস না হলে ছাড়তে চাই না। আচ্ছা, 5 মাস আপনার কাছে থাকবে? 5 মাস যদি আমার কাছে থাকে, আর সে আরো 5 মাস পুষলে পরে প্রেগন্যান্টের টাইমটা আসবে, টাইমটা হবে, তাই তো? আচ্ছা, কেউ যদি নতুন যারা শুরু করে, তো সেই ক্ষেত্রে কটা দিয়ে শুরু করলে সে তার ফার্মটা আস্তে আস্তে করতে পারে? 3টে ফিমেল একটা মেল হলে ভালো হয়। এবার তার আর্থিক ক্যাপাসিটির উপরে যদি ফিমেল বাড়াতে পারে তাহলে আরো ভালো। আচ্ছা, মিনিমাম 3টে ফিমেল রাখতেই হবে। রাখতে হবে, হ্যাঁ হ্যাঁ। এবং অনেকে পারে না, হয়তো একটা মেল একটা ফিমেলও নিয়ে যায়। এটা মানে কতদিন অন্তর মানে কিরকম বাচ্চা দেয়? মানে ছাগলের মতো বাচ্চা দেয় নাকি? সিস্টেমটা ছাগলের মতো, কিন্তু ছাগল 2-3টে করে বাচ্চা দেয়, এরা তা দেয় না, এরা একটাই বাচ্চা দেয়। ব্যতিক্রম কখনো 2টো বাচ্চা দিয়ে থাকে। মানে একটা শিওর? একটা শিওর, হ্যাঁ, একটাই বাচ্চা হয়। তো সেই ক্ষেত্রে মানে এটা কতদিন অন্তর বাচ্চাটা দেবে? এটা 7 থেকে 8 মাস অন্তর বাচ্চা দেয়। মানে আপনার প্রায় 1.5 বছরের কাছাকাছি? হ্যাঁ, 1.5 বছরে মানে 14 মাসে 2বার বাচ্চা দেয়, আমরা সেরকম ধরে থাকি। 14 মাসে 2বার বাচ্চা দেয়? 14 মাসে 2বার বাচ্চা দেয়। আচ্ছা, আপনি বলছেন যে এর কোনো রোগ বেলায় কিছু নেই সেরকম? এর রোগ বেলায় বলতে একটু জ্বর হওয়া, একটু ঠান্ডা লাগা, একটু পায়খানা করলে হয়তো একটু, তাছাড়া এমন কোনো রোগ নেই যেরকম ধরলে সব মারা যাবে, এরকম কোনো রোগ এদের নেই। আচ্ছা, এই যে ভ্যাকসিনগুলো? ভ্যাকসিনটা থেকে আমরা যেহেতু দামি পশু, সাধারণত টুকটাক ভ্যাকসিন আমরা পিপিআর করে থাকি, কিন্তু না করলে অসুবিধা নেই। কিন্তু দামি পশু আমরা রিস্ক নিই না, আমরা করি। আমরা সবাইকে বলবো আপনারাও করুন, কিন্তু না করলে কোনো অসুবিধা নেই। আচ্ছা দাদা, আমাকে আরেকটা কথা বলুন, যে অনেকেই যে ট্রেনিং নিয়ে অনেকে বলে যে ট্রেনিং নিয়ে কি হবে, না নিলে কি হবে, এই বিষয়ে আপনার কি একটু অভিজ্ঞতা রয়েছে? ট্রেনিং একটু থাকলে পরে অভিজ্ঞতাটা বাড়ে, মানে ভালো হয়, পোষার ক্ষেত্রে সহজ হয়। আপনি কি ট্রেনিং নিয়েছিলেন? হ্যাঁ, আমিও ট্রেনিং নিয়েছি। আচ্ছা,
ট্রেনিং নিয়ে আপনি ফার্মটা শুরু হ্যাঁ করেছেন। আমিও ট্রেনিং নিয়েছি। ট্রেনিংটা নিলে একটু সুবিধা হয় যে হ্যাঁ। কিভাবে কি মানে কোনো অসুবিধার মধ্যে যদি পরে সে ট্যাকল করতে পারে। হ্যাঁ, আর আমার কাছে যে দুম্বা নিতে আসে তাকে আমরা একটা ছোটখাটো ট্রেনিং আমরা দুম্বা নেওয়ার আগে দিয়ে থাকি। ওটা কি ফ্রি অফ কস্ট? হ্যাঁ, ফ্রি অফ কস্ট আমরা একটা দিয়ে থাকি। আচ্ছা। এছাড়াও 3 মাস অন্তর আমরা একটা ট্রেনিং এর ব্যবস্থা করি, ডাক্তার এসে একটা ট্রেনিং এর ব্যবস্থা করা হয় 3 মাস অন্তর। আচ্ছা। সেখানে আমরা 1000 টাকা নিই, সারাদিন খাওয়া থাকা রাতে থাকা সব ব্যবস্থা আমরা করে দিই, খরচটা নিয়ে থাকি। আচ্ছা আচ্ছা। 3 মাস অন্তর একটা হয়ে থাকে আর কি। আচ্ছা, তো এই যে দুম্বার খামার বলছেন যে আপনি বলছেন যে আপনার কাছে আগেও একটা অন্য জায়গাটা ফার্ম রয়েছে আর কি। হ্যাঁ, আমার একটা ফার্ম রয়েছে, সেখানে আমরা অ্যাভেলেবল, সেটা আমার যৌথ। আমরা এইখানে আপনি এত মাল মানে আনছেন কিভাবে? এটা আমার নিজস্ব গাড়ি আছে, গাড়িতে করে আমরা আমার ফার্মে আমরা খাবার নিয়ে যাই, আমার গাড়িতে খাবার নামিয়ে দিয়ে আমার মাল নিয়ে আসি। আচ্ছা, এখানে যে যতগুলো বাচ্চা দেখছিলাম এই বাচ্চাগুলো এখানে হয়েছে নাকি? এই বাচ্চাগুলো এখানে হয়েছে, ছোট বাচ্চা আমরা ওখান থেকে আনি না। এবার প্রেগনেন্ট দুম্বা এলে, প্রেগনেন্ট দুম্বা হয়তো কোনটা বিক্রি হয়ে গেল, কোনটা থেকে গেল, সেটা বাচ্চা দিয়ে দিল। আচ্ছা, তবু আমাকে একটু একটু ধরে ধরে দেখান না যে কোন বাচ্চাটা কেমন তবু দাম হতে পারে। এটা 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 কত মাস হয়েছে? 2 মাসের বাচ্চা। 2 মাসের? হ্যাঁ, 2 মাসের বাচ্চা 20 কিলোর উপর ওয়েট আছে। 2 মাসের বাচ্চা এত বড়? হ্যাঁ, 2 মাসের বাচ্চা 20 কিলোর উপর ওয়েট আছে। আচ্ছা আচ্ছা, 5 মাসের বাচ্চা এরকম কিছু রয়েছে কি? 5 মাসের বাচ্চা? 5 মাসের বাচ্চা আছে, 5 মাসের। 5 মাসের বাচ্চাটা দেখেন। এই বাচ্চাটা 5 মাস বয়স হয়েছে। এইটা? হ্যাঁ, 5 মাস বয়স হয়েছে। আচ্ছা, এতে মানে ওয়েট কেমন হবে? প্রায় 38 কিলো ওয়েট হবে। মানে 38 কিলো 40 কেজি হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তো এর দাদা কেমন প্রাইস? এটা মোটামুটি প্রায় 50,000 এর উপরে দাম। 50,000 এর উপর? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, এই যে ছোট মালগুলোর কি দাম একটু বেশি হয়? না, সেভাবে নয়, মানে সামঞ্জস্য একটা থাকে, বড়র সাথে এর একটা সামঞ্জস্য থেকে দামটা হয়। এই মালটা ধরুন, এই মালটা ওয়েট গাভিন আছে, এটা মোটামুটি 70 কিলো ওয়েট আছে। 70 কিলো ওয়েট আছে, প্রায় 1 লাখ টাকার উপরে দাম আছে এটা। এবার প্রেগন্যান্ট আছে মোটামুটি 3.5 মাসে, 1-1.5 মাসের মধ্যে বাচ্চা দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার একটা বাচ্চা হলে, একটা ভালো করে বাচ্চা হলে 50,000 টাকা দাম। আচ্ছা, ধরুন এটা 70 কিলো বললেন, যেগুলো কুইন্টাল ছাপিয়ে যায়, সেগুলো ফিমেলগুলো কুইন্টাল ছাপায় না, ফিমেলগুলো হার্ডলি 75 কিলো 80 কিলো পর্যন্ত ওয়েট হয়ে থাকে। ফিমেলগুলো মেলগুলো 200 কিলো পর্যন্ত ওয়েট হতে পারে। হ্যাঁ হ্যাঁ, যেমন আমার ফার্মে 165 কিলো পর্যন্ত আমি তৈরি করতে পেরেছি। আপনার কাছে এখন তাহলে কতগুলো বিটার রয়েছে? আমার কাছে এখন কুরবানির জন্য তৈরি হচ্ছে, এখানে 10-12টা এখানে আছে, আর আমার ওই ফার্মে অ্যাভেলেবেল আছে। এখানে কুরবানির জন্য তৈরি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য একটু দেখানো যাবে কি? হ্যাঁ, আসুন এখানে আসুন। কুরবানির জন্য কোন মালগুলো দেখে নিই। এগুলো সব কুরবানির জন্য? এগুলো আলাদা করে রয়েছে। আচ্ছা, এবং এর মধ্যে যারা বিডার তৈরি হবে সেরকম মাল এর মধ্যে আরো রয়েছে। আচ্ছা আচ্ছা। দাদা, আমাকে একটা কথা বলুন, এই যে ছাগল নিয়ে অনেক রকম প্রশ্ন হয় বা অনেক কিছু হয়, ছাগল ছাড়া এইটা কেন মানে পালন করবে? হ্যাঁ, ছাগলে অনেক রোগ বাধি রয়েছে, ছাগলে অনেক রোগ, বিভিন্ন রকম রোগ রয়েছে, বিভিন্ন রকম সমস্যা রয়েছে, যার জন্য ছাগল পোষাটা আর লাভজনক নয় আমি মনে করছি। আর একটা ছাগল সারা বছরে প্রায় 7 থেকে 8 হাজার টাকা খেয়ে নেবে। হ্যাঁ, কিন্তু সেই তুলনায় যে প্রফিট তাতে ছাগলে নেই। কিন্তু একটা দুম্বা সারা বছরে 8 থেকে 10 হাজার টাকায় 12 হাজার যদি খায়, কিন্তু 7 মাস থেকে 8 মাস অন্তরে একটা বাচ্চা দেবে। একটা ভালো কোয়ালিটির বাচ্চার দাম মিনিমাম 50,000 টাকা। তার মানে ও যদি একটা বছর সারা বছরে যদি 10,000 টাকা খায়, তো ও তো সারা বছরে 8 মাসেই দিচ্ছে 40,000 টাকা ইনকাম। মানে 50,000 থেকে 10,000 বাদ দিলে 40,000 থাকছে 8 মাসেই। তাহলে ছাগল কেন পুষবে লোকে, কেন দুম্বা পুষবে না? আচ্ছা আচ্ছা, যেহেতু এটা অনেকটা দামি জিনিস তো ওই জন্য হয়তো অনেকে রিস্ক নিতে চায় না আর কি। হ্যাঁ হ্যাঁ, আর ছাগলে অনেক ব্যাপার আছে, ছাগলে সব খাবার খাবে না, ছাগলে অনেক রোগ বালাই আছে। আর এরা খুব শান্ত প্রাণী, এরা ছোট্ট অল্প জায়গাতে আরামসে পোষা যায় এবং সব কিছু খায়। এবং ছাগলে যেটা খাবে না, ফেলে দেবে, সেই খাবারটা কিন্তু এরা খেয়ে নেবে। আপনি মূলত মানে কি খাওয়াচ্ছেন? আপনি কি খাওয়াচ্ছেন বলুন? এখানে আমরা যেটা খড় বা বিচুলি বলে বা নাড়া বলে, সেটা আমাদের মূল খাবার। কারণ এটা শহর কেন্দ্রিক এলাকা, এখানটায় সবুজ ঘাস অ্যাভেলেবেল পাওয়া যায় না। কিন্তু সবুজ ঘাস পেলে পরে এদের অন্য কিছু প্রয়োজনই নেই। আচ্ছা, আপনি দেখছিলাম যে পাশে কিছু ঘাস চাষ করেছেন। হ্যাঁ, আমার এখানে কি কারণে? এটা আমার সবুজ ঘাস কিছুটা দিতেই হয়, যতটা আমি জোগাড় করতে পারি। আমার লাগানো আছে কিছুটা, সেখান থেকে আমি দিয়ে থাকি। আর এছাড়া আমার অল্প জায়গাতেও আমার সরকারি যে বিভিন্ন বিদেশি যে বিভিন্ন হাইব্রিডের ঘাসগুলো সবই আমার কাছে রয়েছে। কারণ আমার কাছে যারা দুম্বা নিতে আসে তাদেরকে আমি ঘাসের বিছনগুলো কাটিংগুলো দিয়ে থাকি ফ্রি, সেখানে কোনো পয়সা নিই না। আচ্ছা আচ্ছা, মানে যাতে তাদের সুবিধা হ্যাঁ, তারা লাগানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার 1 বিঘে মতো জমি রয়েছে, সেখানে আমার সব ধরনের কাটিং এর রয়েছে আর কি, সব ধরনের জাতি রয়েছে, উন্নত মানের ঘাসগুলো। মানে ওগুলো আপনি মানে বিক্রি করেন না? আমার সুবিধার জন্য আমার প্রয়োজন মতো ব্যবহার করি, আর ওখান থেকে কাটিংগুলো যারা দুম্বা নিতে আসে তাদেরকে আমরা ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মানে মূলত আর কি খাওয়াচ্ছেন বললেন? এখানে ওই ঘাস খাওয়াই, বিচুলি বললেন? হ্যাঁ বিচুলি, আর এর সঙ্গে কিছুটা ঘাস এবং বিভিন্ন গাছের পাতা, আর এসব দানা খাবার মানে প্রতি 50 কিলো দুম্বাকে 500 গ্রাম মতো দানা খাবার দিতে হয়। দানা খাবার বলতে কি কি দানা খাবার? তার মধ্যে গম থাকতে পারে, ছোলা, ভুট্টা, তারপরে গমের ভুসি, বিভিন্ন রকম ভুসি, এগুলো মিশিয়ে একটা মিক্সার তৈরি করা হয়। সেখান থেকে 50 কিলোকে 500 গ্রাম, সেটাও একটা আইডিয়া করে সেভাবে দেওয়া হয় খাবারটা। মানে 100-200 উপরে ছাগল সেল করছেন তো, মানে সরি দুম্বা সেল করছেন তো, সেইটা এটার এবার কি কারণ, মানে এত বা দুম্বা আসছে কোথায়? না, আমার যেটা ফার্ম রয়েছে সেখানে এবং আমার এখানে যে প্রোডাকশানটা হয় তাতে আমার অতটা হয়ে ওঠে না। তবে আমার আশেপাশে আমার কাছ থেকে মানে দুম্বা নিয়ে অনেকেই ফার্ম করেছেন, বহু ফার্ম হয়েছে। সেখান থেকে আমি তাদেরকে বলি যে তাদের দুম্বাটা বাইরে না বেচে আমাকে দিক, তাদের সেখানেও পয়সা দেবে, আমিও পয়সা দেবো, কিন্তু আমাকে দিক, কারণ আমার ডিমান্ড অনেক বেশি। আমার ডিমান্ডটা পূরণ করতে পারি আমি, কারণ আমাকে তো খরিদ্দার ঘুরে যায়, তারা তো বেচবেই কোথাও না কোথাও, তাদের বলি তার সাথে যদি আমাকে দেয় আমারও উপকার হয়, তাদের সাথে একটা চেন থাকে, একটা যোগাযোগ থাকে। রাজ্যের বাইরেও তো আমার রাজ্যের বাইরে, দেশের বাইরে শুদ্ধ আমার কাছে দুম্বা নিয়ে যায় আর কি। আচ্ছা, এখন তাহলে আপনাকে মানে কেমন সেল হয়? আমার কাছে বছরে 1.5 থেকে 200 মিনিমাম সেল হয় আমার। আপনার বছরে প্রায় 1.5 থেকে 200 সেল হয়? হ্যাঁ হ্যাঁ, বলতে তো হিউজ পরিমাণে সেল হয়। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এতটা প্রোডাকশন করতে না, এতটা প্রোডাকশন করে উঠতে পারি না আমি। আচ্ছা আচ্ছা, সেইজন্য আমার যে বন্ধুরা আমার কাছ থেকে নিয়েছে, আমি তাদেরটাই, কারণ তাদেরটা এই জন্যই নিই আমি, কারণ তাদেরটা আমার গাইডের মধ্যে চলে। হ্যাঁ, তারা আমার কাছে গাইড নিয়ে তারা পরিচালনা করে থাকে। আমি তাদের গাইড কিভাবে কি পুষবে না পুষবে আমি গাইড করে থাকি, সেজন্য বাইরের মালটা নিই না। এখন তারা কিভাবে পুষেছে না পুষেছে, হেডে কম থাকলো যে আমার মালটা বিক্রি হয়ে গেল, আমি গাইডও করে দিচ্ছি তাদেরকে, গাইডও করে রাখছি যে কখন কি কৃমি ওষুধ দেবে, কি ওষুধ খাওয়াবে, কি হলে কি করবে, টোটাল গাইডটা যেমন করছি আমি। সেদিন মালটাও আমি নিলে পরে আমার সুবিধা হয় যে আমার গাইডের মধ্যে মালটা রয়েছে। আচ্ছা, আপনি কি কি মেডিসিন ইউজ করেন? এখানে মেডিসিন তেমন কিছু নেই, কৃমি ওষুধটা মূলত দেয়। আর সাধারণত ছাগলের তেমন পায়খানা হলে যেগুলো যে হয় যে ওষুধ পালা বা ভিটামিন হ্যান এমনি ভিটামিন কিছু, মানে ওষুধ দোকানে যে ভিটামিনগুলো বিভিন্ন কোম্পানির ভিটামিন ওষুধ পাওয়া যায়, যে যেটা চুজ করে। আর আমাকে যদি কেউ বলে আমি লিখে দিই, আমি বলে দিই আমি এইটা আমি খেয়ে ভালো রেজাল্ট পেয়েছি, আপনারা এটা ব্যবহার করতে পারেন। কেউ তাহলে আলাদা ব্যবহার করতে পারে। আচ্ছা, আর এতে এমন কিছু ওষুধের কিছু প্রয়োজন হয় না, সেমন কিছু ওষুধের প্রয়োজন হয় না। আচ্ছা, মানে খুব একদম নরমাল ভাবে চলে। আচ্ছা, এটা কি কোনো গ্রেজিং এরিয়া চলতে পারে, যে গ্রেজিং এ ছেড়ে খাওয়াবে, তো সেই ক্ষেত্রে কি অসুবিধা হবে কি? এটা ভালো, তাতে ভালো থাকবে আরো, কিন্তু খুব দামি পশু তো লোকে ছেড়ে ভয় পায়। কারণ আমি যেমন ছেড়ে রাখি না, হয়তো কুকুরের একটা ভীতু পশু এটা হয়তো কুকুরে কামড়ে দেবে বা একটা চুরি হয়ে যেতে পারে দামি পশু, সেই জন্য কেউ ছেড়ে পোষে না। নিজের ঘেরা এলাকার মধ্যে রেখে যদি ছেড়ে পোষা যায় তাহলে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওই জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার তাহলে বিগত মাসে এখানে কতগুলো বাচ্চা হতে পারে? এখানে আমার অনবরতই বাচ্চা হয়, প্রায় দিনই বাচ্চা হচ্ছে আমার ওই ফার্মে, বা এখানেও প্রায় দিন বাচ্চা হচ্ছে। আর এখানটা আমি আরেকটা ফার্ম, আমি পাশে আমার বাড়িতে আরেকটা ফার্ম করার ব্যবস্থা, মানে কাজ চলছে ফার্মের। হ্যাঁ, সেখানেও আমি সখানিক দুম্বা আমি রাখবো বলে স্থির করেছি আর কি। আচ্ছা, এই দুম্বা বলছেন, ধরুন 5টা নিয়ে কেউ শুরু করবে বা যে 3টে যে কথা বললেন, তো তার ঘরটা কতটুকু লাগবে দাদা? একটা দুম্বার জন্য রাত্রে 8 স্কয়ার ফুট জায়গা দরকার। 8 স্কয়ার ফুট জায়গা রাতের জন্য দরকার। আচ্ছা, আর দিনের জন্য 16 স্কয়ার ফুট দরকার। দিনের জন্য 16 স্কয়ার। এবার এর থেকে বাড়তে সে যদি দিতে পারে আরো ভালো, কিন্তু মিনিমাম 8 স্কয়ার ফুট রাতের জন্য, আর দিনের জন্য 16 স্কয়ার ফুট লাগবে। এটা মাস্ট? হ্যাঁ, এটা মাস্ট। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর এদেরকে একটু গরমের দিনে একটু লোম কেটে দেওয়া, একটু স্নান করানো, কারণ এদের বডিটা বেশ গরম, তো গরমের দিনে এইটা একটু প্রয়োজন হয়। হয়তো 7 দিন 10 দিন পরে একটু পরিষ্কার করে দেবো। আপনি কোনো, এখন আমার প্রায় 2.5 মাস হয়ে গেল, কোনো শীত চলছে। আমরা নভেম্বর থেকে আমরা ফেব্রুয়ারি 15 তারিখ পর্যন্ত কোনো লোম কাটি না। এইটা কি লোম কাটা? এই যে সামনে এটা এখন লোম কাটা হয়নি। এখন ওই যে মধ্যখানে যেটা, এখানে বেশিরভাগই লোম কাটা নেই। এখন লোম কাটা নেই, যেহেতু শীতকাল চলছিল। শীতকাল বলে লোমটা কাটা হয়নি। আচ্ছা, আর শীতের পরে তো ফেব্রুয়ারি 15 তারিখের পর থেকে আমি লোমটা কাটা শুরু করব। হ্যাঁ, মানে গরমের সিজন পড়লে সঙ্গে সঙ্গে লোম কাটা স্টার্টিং, গরম শুরু হলে লোমটা কাটা শুরু হবে। আচ্ছা, এবং মাঝে মাঝে স্নানটা করে দেবো মাঝে মধ্যে, তাতে ভালো থাকবে তারা। আচ্ছা, আপনি বললেন শুধু বর্ষাকালটা একটু খেয়াল রাখতে হবে যাতে মালটা যেন না ভিজে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এদের কোনো মানে খুঁড়ে কোনো এফএমডি এইসব কিছু হয়? তাই না? না, এফএমডি আমার কাছে কোনোদিন হয়নি এগুলো। হ্যাঁ, তবে আমরা এগুলোকে মানে এইসব ওষুধ আমরা কখনো ব্যবহার করিনি, কারণ পিপিআরটা ব্যবহার করি। আর খুরের মধ্যে ঘাটা যদি কাদায় থাকে তাহলে এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ করে ঘাটা হয়ে থাকতে পারে। আচ্ছা দাদা, আমার একটা মনে আমার প্রশ্ন, যে আপনি বলছেন যে যেহেতু 7 বছর বা 8 বছর ধরে এইসব লাইনে রয়েছে, দুম্বাতে আপনি বললেন কোনো সময় অসুবিধা হয়নি?
না না না, আমার কাছে কোনো অসুবিধা, তেমন কোনো অসুবিধা কোনো দুম্বা নিয়ে পালন করছেন বা কোনো সময় একটুখানি হলেও অসুবিধা হয়নি যে হ্যাঁ এইটা প্রবলেম হয়েছিল আপনার? না, আমার ঠান্ডা লেগে যাওয়া হয়তো কোনো সময় বৃষ্টিতে ভিজে গেছে, হয়তো 8-10টা দুমা ভিজে গেল, তখন তার একটা যে লোম টোম পড়ে থাকে, তার ঠান্ডা লেগে যেতে পারে, এরকম একটা ব্যাপারে থাকতে পারে আর কি। তাছাড়া মানে ওছাড়া আপনার কোনো অসুবিধা? না না, এছাড়া তেমন কোনো সমস্যা হয়নি। শুধু এই রাজস্থান থেকে ওই মালটা নিয়ে এসে? হ্যাঁ, রাজস্থান থেকে, যেটা বাইরের ওয়েদার থেকে নিয়ে এসেছিলাম বলে আমি সমস্যাটা পড়েছিলাম, মানে সমস্যা মানে আমার মাথা খারাপ হয়ে গেছিল, প্রচুর টাকার মাল নষ্ট হয়েছিল। আর তখন আমি নতুনও ছিলাম, আমি কিছু করে উঠতে পারছিলাম না। ওখানে তো কত টাকার মতো লস হয়েছে? ওটা মোটামুটি আমার প্রায় 1,03,000 টাকা নষ্ট হয়েছে। 1,03,000 টাকা লস হয়েছে? আচ্ছা আচ্ছা, ওটা কিছু করার নাই, জানাও ছিল না? না জানাও ছিল না, আর অত বুঝতে পারিনি যে বাইরের ওয়েদারটা আমার যখন নতুন কাস্টমার যারা করে থাকে আর কি, হ্যাঁ, বাইরে থেকে নিয়ে আসছে পুষছে, বর্ষা এলে পরে তাহলে সমস্যা পড়ে যাবে। হ্যাঁ, বর্ষায় ড্যাম্প ওয়েদারটা যখনই আসবে তখন সমস্যা, কারণ ওখানে ওই ড্যাম্প ওয়েদারটা তো রাজস্থানে নেই। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এত সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন সবাই। নমস্কার, ঠিক আছে।